নতুন আরও একটি ভিডিওতে স্টুডেন্ট তোমাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমরা প্যাডেস্টাল ড্রিলিং মেশিন সম্পর্কে জানব। প্যাডেস্টাল ড্রিল মেশিন কীভাবে পরিচালনা করে, প্যাডেস্টাল ড্রিল মেশিনের ক্যাপাসিটি কীরকম, কী টাইপের ড্রিল মেশিন আমরা ব্যবহার করতে পারি, কী টাইপের ড্রিল মেশিনে কীরকম সুবিধা কীরকম অসুবিধা সেই সম্পর্কে আমরা জানব। তো আমাদের মেশিন শপে সচরাচর দুটোটাই ব্যবহৃত হয়। তার ভিতরে দেখো আমরা এই প্যাডেস্টাল ড্রিল মেশিন কীভাবে পরিচালনা করে সেটা দেখব, এবং কি সেই প্যাডেস্টাল গ্রাইন্ডিং মেশিন কী টাইপ সেটাও দেখব। আমরা আমাদের মেশিনটুকু দেখি। তো প্রথমত অবস্থায় দেখো, এটা হচ্ছিল আমাদের প্যাডেস্টাল ড্রিল মেশিন। আমাদের প্যাডেস্টাল ড্রিল মেশিনে এই উপরের অংশটুকু সম্পূর্ণ হেডস্টক, আর নিচেরটা হচ্ছে টেবিল, নিচের অংশটুকু হচ্ছে টেবিল। এটা হচ্ছিল আমাদের ভাইস, আর এটা হচ্ছিল কলাম, আর এটা হচ্ছিল কলমের মাধ্যমে আমাদের এই টেবিলটাকে আপ অ্যান্ড ডাউন করতে পারি, এবং কি এই টেবিলটাকে আমাদের কাজের সময় আমরা এই হ্যান্ডেলের মাধ্যমে মুভমেন্ট করতে পারি। আমরা আমাদের এটা হচ্ছে ড্রিল চাক, এটা হচ্ছে স্পিন্ডল, এটা হচ্ছে লকার। আমি যতটুকু হোম পেজ দিয়ে দেব লক করে, সে ততটুকুর পর্যন্তই যাবে। অনেক সময় দেখা গেছে আমরা যদি এই স্কেলটা যদি উপর পর্যন্ত দেই, তাহলে আমাদের ড্রিলটা একদম নিচ পর্যন্ত চলে যাবে। এর জন্য আমরা আমাদের এখানে পেজটাকে সিলেক্ট করে দিই, সে কতটুকু নামবে। তো দেখো, এটা হচ্ছিল ড্রিল চাক হচ্ছিল আমাদের হ্যান্ডেল। আমরা এটাকে ম্যানুয়ালি পুশ করতে পারি। ম্যানুয়ালি পুশ করার জন্য এই হ্যান্ডেলটা ব্যবহার করা হয়, এটা একটা স্টারিংয়ের মতো। তারপর এই ড্রিল মেশিনটা হচ্ছিল পুলি টাইপ। এটা হচ্ছে পুলি টাইপে সুবিধা আছে এবং অসুবিধাও আছে, সেগুলো নিয়ে আলোচনা করব।